নমস্কার, আমি চন্দনা নস্কর। আমার ইউটিউব চ্যানেলের আমি প্রত্যেক দর্শককে আমি স্বাগত জানাই। আর আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে কি করে মাল্টিভিটামিন ছাগলকে খাওয়ানো হয়। মাল্টিভিটামিন তো ছাগলকে দিতেই হয়, মাস্ট। ছাগলকে মাল্টিভিটামিন দিতেই হয়, মাস্ট। আমরা কিভাবে মাল্টিভিটামিন দিই? আগে আমি যেটা করতাম, ছাগলকে যারা বিশেষ করে যারা ছাগল পালনের সাথে যুক্ত আছে তারা কম বেশি জানে, বিশেষ করে ছাগলের মাল্টিভিটামিন খাওয়াতেই হয়। যেমন কীভাবে মাল্টিভিটামিন খাওয়াতে হয়, মাল্টিভিটামিন বাজারে বিভিন্ন রকমের কোম্পানি মাল্টিভিটামিন তুলেছে, কিন্তু সেই মাল্টিভিটামিনও অনেক দাম বেশি। আমি কিভাবে বাড়িতে বানিয়ে বাড়িতে কীভাবে বানিয়ে মাল্টিভিটামিন তৈরি করে খাওয়াচ্ছি সেইটা আমি ভিডিওটা দেখাচ্ছি, আর সেটাও দেখাবো আমি কীভাবে খাওয়াই। আগে আমি যখন ছাগল তুলি তখন আমার অল্প ছাগল ছিল, আমি আলাদা আলাদা করে মাল্টিভিটামিন খাওয়াতাম। আলাদা আলাদা করে খাওয়ানো, আলাদা ভাইমিনাল খাওয়াতাম, অ্যাম্বিপ্লেক্স খাওয়াতাম, অস্টোবেট ফোর্ট খাওয়াতাম, এইগুলো আলাদা আলাদা করে খাওয়াতাম। তো এইগুলো আলাদা আলাদা করে খাওয়াতে গেলে দাম বেশি। ক্যালসিয়াম, অস্টোবেট যেমন ক্যালসিয়াম, আর অ্যাম্বিপ্লেক্স যেমন সাইনোকোবালামিন, ভিটামিন B12 কাজ করে। তারপরে আমাদের ভাইমেরাল মাল্টিভিটামিন, ওর মধ্যে সব কিছুই আছে। তাই আমাদের এখন আমি কিভাবে খাওয়াই আমি তোমাদেরকে দেখিয়েছিলাম ভিডিওতে, কদিন আগে ভিডিও করেছিলাম। তা আমি এতে দেখাচ্ছি আমি কিভাবে ক্যালসিয়ামটাও কিভাবে খাওয়াই আর ভিটামিন কিভাবে একসাথে মিক্সড করে খাওয়াই, সেটা আমি দেখাবো। তোমরা দেখো বন্ধুরা, এটা হচ্ছে ক্যালসিয়াম, চুন ভেজানো জল আমি স্টোর করে রাখি। চুন ভেজানো জলটা স্টোর করে রাখা যায়, সেটা আমি রেখেছি। এটা ক্যালসিয়াম, মানে চুন ভেজানো, এটা জল নয় বন্ধুরা, এটা জল ভাববেন না, এটা ক্যালসিয়াম, চুন ভেজানো জল ক্যালসিয়াম এটা। আর এটা দেখুন বন্ধুরা, এটা তো কম বেশি সবাই জানে, এটা ভাইমেরাল, এটা মাল্টিভিটামিন, এর মধ্যে সব কিছুই আছে। কিন্তু এটা দিতে হবে, কতটা পরিমাণ দিতে হবে সে পরিমাণটাও বলবো আমি আজকে। এটাতে 1 লিটার তোমরা ক্যালসিয়াম নেবে, 1 লিটার ক্যালসিয়ামের সাথে নেবে ভাইমেরাল, নেবে 100 ml ভাইমেরাল নেবে, আর নেবে 200 ml মতো, 250 ml মতো নেবে অ্যাম্বিপ্লেক্স নেবে, 250 ml মতো অ্যাম্বিপ্লেক্স নেবে, আর 100 ml ভাইমেরাল নেবে, আর 1 লিটার ক্যালসিয়াম নেবে। এবারে এই তিনটে একসাথে মিক্সড করে ছাগলকে খাওয়াবে। কত পরিমাণ খাওয়াবে? 10 থেকে 15 ml খাওয়াবে পার 20 কেজি বডি ওয়েটের। 10 থেকে 15 ml খাওয়াবে পার 20 কেজি বডি ওয়েটের। বুঝতে পারলেন বন্ধুরা? যদি না বুঝতে পারেন কমেন্ট করবে, সেই কমেন্টের ওপর আমি ভিডিও বানাবো। আর বন্ধুরা, আর লিভার টনিকের ওপর অনেকে জানতে চেয়েছিল যে লিভার টনিকের কত পরিমাণে দেবো, কিভাবে করব। লিভার টনিকটা আমি আজকে বলে দিচ্ছি বন্ধুরা। লিভার টনিকটা মূলত আমরা তেঁতুলের ওপর করছি, তো একটু পরিমাণটা বেশি দিতে হবে। যেমন 20 কেজি বডি ওয়েটে 30 ml দিতে হবে। আমি 30 ml করেই খাইয়েছি 20 কেজি বডি ওয়েটে। সেই তোমাদের ঘরে কতটা ছাগল আছে সেই অনুপাতে তোমরা তেঁতুলটা জলটা নেবে। 20 কেজি বডি ওয়েটে 30 ml জল নেবে। এবার সেই অনুপাতে তোমরা 100 থেকে সেই অনুপাতে তোমরা জল নেবে, সেই অনুপাতে তোমরা তোমাদের মতো আন্দাজ করে তেঁতুলটা নিয়ে নেবে। লবণটা পরিমাণ মতো দেবে। তারপরে ওই কি বলে বিট লবণ বলো। আর হ্যাঁ, আর একটা কথা, হরিতকি, যদি আমি বলেছিলাম লিভার টনিকে হরিতকি যদি নাও থাকে, তোমরা জোয়ান দিয়ে জলটা ফুটিয়ে তোমরা লিভার টনিক বানাতে পারো। যদি হরিতকি না থাকে, তার বিপরীতে তোমরা জোয়ানটা দিতে পারো। জোয়ানটাও খুব কাজে দেয়। আমি যখন হরিতকি আমার থাকে না, তখন আমি জোয়ানটা দিয়েই আমি ফুটিয়ে ক্যালসিয়াম লিভার টনিক তৈরি করে ছাগলকে খাওয়া। ছাগলের আমরা কেন ভিটামিনটা খাওয়াবো, এটা কি কারণে খাওয়াবো? ছাগলের তো আমরা ভিটামিন খাওয়াই, আর আমি যে মাল্টিভিটামিনটা খাওয়াচ্ছি সেই মাল্টিভিটামিনটা প্রেগনেন্ট ছাগলকেও দেওয়া যাবে, নন প্রেগনেন্টকেও দেওয়া যাবে, ব্রিডারকেও দেওয়া যাবে। কারণ মাসে মাসে অন্তত 3 থেকে 5 দিন যারা মাঠে চড়িয়ে খাওয়ায়, তারা অন্তত মাসে 3 দিন করে অন্তত যেন খাওয়ায়। প্রেগনেন্ট ছাগলকেও খাওয়াতে হবে, আবার বাচ্চা হয়ে গেলে তাকেও খাওয়াতে হবে, কারণ দুধ হওয়ার জন্য। দুধ না হলে বাচ্চার গ্রোথ আসবে না। প্রেগনেন্ট ছাগলকেও দিতে হবে। আমি এইভাবে প্রেগনেন্ট ছাগলকে এইরকমভাবে মাল্টিভিটামিন তৈরি করে একসাথে মিক্সড করে আমি এইভাবে খাওয়াই। আর তোমরা একটানা 5 দিন দেবে খেতে ছাগলকে, একটানা 5 দিন। কেউ 5 দিন দেয়, কেউ 7 দিন দেয়। যারা স্টল ফিডিংয়ে দেয় তাদের তো 10 দিনও দিতে বলে। আর আমি 10 দিন খাওয়াই না, যদিও আমি 3 দিন খাওয়াই, নাই 5 দিন খাওয়াই।
আমি যেহেতু মাঠে আমার গ্রেজিং করে, তা আমি 5 দিন মতো খাওয়াই মাল্টিভিটামিন। এই মাল্টিভিটামিনটা আমরা 5 দিন মতো খাওয়াই। আর বন্ধুরা তোমরা কি করবে, ছাগলের এইরকম ভিডিও পেতে, বন্ধুরা তোমাদের যদি মনে হয় এইরকম ভিডিও আরও যদি পেতে উপকার হচ্ছে, এই দিদির ভিডিও তোমাদের কাজে লাগছে মনে হয়, তোমরা এই ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবে, কমেন্ট করবে। আর যারা নতুন এই ভিডিও দেখছে তারা সাবস্ক্রাইব করবে।